ওকে, গরু নাচছে তো, গরু তো, বাহ বাহ, দারুণ নাচছে তো। হ্যাঁ, ও ভাই সাহেব, I got broads in Atlanta, just to lean the family, credit cards and the scammers, hitting the licks in the back. মানে একটা ঘুষিতেই ট্রেনটাকে পিছনে পাঠিয়ে দিল। তো ভাই হ্যালো গাইস, দিস দীপক এন্ড ইউ আর ওয়াচিং ডিজিটাল অনেস্ট। আজকে আমি কথা বলবো কিছু ভিএফএক্স এডিটিং নিয়ে। মানে আমরা সবাই অ্যাকচুয়ালি ইউটিউবার হতে চাই, আর আজকালকার টিকটক এবং রিলসের জামানায় তো সবাই টুকটাক এডিটিং করে থাকি, আর আমরা কেন বাদবাকিদের থেকে পিছিয়ে থাকবো। তো আজকে কথা বলবো এমনই কিছু এডিটরদের নিয়ে যারা মানে এডিটিংয়ের নামে ভাবেন, বলবো না মানে, ঠিক আছে, তারা জিনিসটা শিখছে, আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছে। আচ্ছা, তো স্টার্ট, চলো শুরু করে দিই। তো প্রথম ভিডিও, ট্রেন আসছে, খুব ভালো কথা। ও মানে এইভাবে যদি আমিও যদি ল্যান্ডিং করতে পারতাম তাহলে আর মানে মানে পৃথিবীটা আলাদা নজরেতেই আমি আর কি দেখতে পারতাম। তো ঠিক আছে, দেখো এখানে যখন ল্যান্ডিংটা করেছে, ল্যান্ডিংয়ের নিচে নিচে মানে আর কি ট্রেনের যে পার্টি আছে, পার্টিতে দেখো সবুজ কালারের কিছু হয়ে গেছে। তো আই থিঙ্ক এটার ফলে কি হতে পারে, ট্রেন লাইন শুধু হতে পারে, বাট তবু দেখা যাক, মানে এদের এডিটিং যে এতটা উন্নত মানের, মানে এর পরে কী হবে আর কি বোঝা যায় না। তো চলো ভিডিওটা দেখি আর কি হতে চলেছে। ফোন বের করেছে, আচ্ছা ফোন বের করে, ও बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ। ফোন বের করে ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছে, ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কোথায়, আচ্ছা কোথাকার ট্রেন, অ্যাকচুয়ালি কোথাকার ট্রেন আর কি বুঝতে পারছি না। তো ঠিক আছে, আচ্ছা ফ্ল্যাশ লাইট মারলো, ট্রেনটা স্টপ হয়ে গেল। ও বুঝতে না, ও নমস্কার, সাপ আছে, আসলো পেছনে আবার দাঁড়া চলে। আচ্ছা এক সেকেন্ড, দেখে মনে হচ্ছে যেন আমাকে বনগা লোকাল, আমাদের যে বনগা লোকালগুলো হয় না, একসাথে আবার দুখানা ট্রেন আসছে। চলো ঠিক আছে, দেখি কী হয়। কিছুই হলো না, ঠিক আছে চলো পরের ভিডিওতে কিছু না কিছু তো আমরা আর কি দেখতে পাবো। ও এরকম যায়নি। আচ্ছা প্রথম কথা, এই যে এডিটিংয়ের নামে এরা এই যে আঁকা বাঁকা যে রেলের পার্টি হয়, ভাই কোন জায়গায় আছে প্লিজ তোমরা যদি কেউ যদি জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, কারণ আমিও আর কি এই ধরনের ট্রেন যাত্রা আমি করতে চাই, ঠিক আছে লাইফে। তো আসে ট্রেন না, হ্যাঁ ওকে ওকে, হাসবো না হাসবো না হাসবো না, ওকে। অ্যাকচুয়ালি এই যে ট্রেনের কামরাগুলো আমি জানি না কি ট্রেনেতে আর কি কে কে বসে আছে, জানলা থেকে কাউকে দেখাও যাচ্ছে না। তো যারা বসে আছে তারা সঠিকভাবে আছে কিনা বলতে পারবো না। তো ঠিক আছে, পরের ভিডিওতে। হ্যাঁ, একটা বাদর আছে যে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, আর ইনি মহাসাব কথা বলছে। ট্রেন ব্রিজের ওপর থেকে আসছে, এটা না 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 না, অ্যানিমেলদের এইভাবে এ করা আমি তার যেন মানে কি বলো বিপক্ষে। প্লিজ এটাকে অন্যভাবে না নেওয়া হোক, জাস্ট এডিটিং ভাবে নেওয়া হোক। হ্যাঁ, আমি জানতাম না যে কি অ্যাকচুয়ালি ভিডিওটা এরকম হতে চলেছে। আচ্ছা ব্রিজের, হ্যাঁ মিসাইল পড়েছে। ও ওখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, আরে এখান থেকে আসছিল। আচ্ছা পাশ দিয়ে ট্রেন চলে যাচ্ছে কোনো কিছু ব্যাপার না, হ্যাঁ এত পাশ ঘেঁষে ট্রেন চলে যাচ্ছে মানে কোনো ব্যাপারই না। আর পেছনে আরেকটা ট্রেন দাঁড়িয়ে আছে, আর এখানে মানে কোনো একটা পার্টি ছিল না, আলাদা কোনো পার্টি ছিল না। ট্রেনগুলো দেখো ওই উপর থেকে লাফিয়ে আসছে। ওরে ভাই,
আমার মতে না, মানে এখন যে রেলমন্ত্রী আছে, আমি জানি না অ্যাকচুয়ালি নামটা কি, আমি এতটাই অশিক্ষিত। একটা নতুন করে ভ্যাকান্সি বেরোনো দরকার। কারণ অনেক সময় হয়ে যায় কি মানুষ বিপদে পড়ে বা বুঝতে পারে না, এই যে যারা দুর্ঘটনায় আহত হচ্ছে, মানে কানে হেডফোন লাগিয়ে গেম খেলছে বা যাই করছে, তাদের জন্য এই ধরনের একটা ক্যাটাগরি বেরোনো উচিত আর কি, যেখানে মান্থলি একটু বেশি আর কি স্যালারি দেওয়া উচিত। কারণ এরা যে ধরনের কাজটা করছে, এদের স্যালারি মিনিমাম মান্থলি 1 লাখ টাকা তো হওয়াই উচিত। কারণ একটা ট্রেনকে ঘুষি মেরে পিছনে পাঠিয়ে দিচ্ছে, মানে এতটা পাওয়ারফুল। মানে আমি জানি না যে কি পৃথিবীতে কতটা সুপারম্যান বা কত রকম মানে কী বলবো, জাদুকর বা পাওয়ারফুল মানুষ আছে যারা এই ধরনের কাজটা করতে পারে, বাট এরা করতে পারছে। এই জন্য এদের একটা আলাদা রকমের ভ্যাকান্সি বেরোনো দরকার এদের জন্য। আমিও অ্যাপ্লাই করব। আমিও টুকটাক এরকম এডিটিং হয়তো করতে পারবো। ঠিক আছে, পরের ভিডিওতে দেখা যাক। বাইকটা শুয়ে আছে, খুব ভালো। কাতাই জাহার ট্রেন আসছে, দারু খাচ্ছে। হ্যাঁ, মানে আলাদা লেভেলেই উনি বাইসাপ শুয়ে আছে ট্রেনের পার্টিতে, কোনো ব্যাপার না। এটা আবার আচ্ছা, ট্রেন আসছে, বিদেশি ট্রেন। আচ্ছা, ট্রেনের ভাইয়ের ঘুম লেগেছে, কিছুই হলো না। ট্রেন আসছে, খুব ভালো কথা। ট্রেনের ধোঁয়াটা দেখো, মানে তো আশেপাশে যারা থাকবে আর কি, পরিবার কোনো যদি থাকে ঘর বাড়ি, ওরা ধোঁয়ায় মরে যাবে। আচ্ছা, এ আর কি দেখতে পেয়েছে, ঠিক আছে, চেয়ারে বসে আছে, দেখতে পেয়েছে যে কি পেছন থেকে ট্রেন আসছে। এবার জানি না আর কি কি হবে। বোকা বলবো না কিছু। ট্রেনের পার্টি আছে, পার্টির উপর দিয়ে গাড়িগুলো চলে যাচ্ছে, 4 চাকা গাড়িগুলো চলে যাচ্ছে এমনভাবে, সালা মানে কোনো ব্যাপারে মনে হচ্ছে না একটু স্মুথ রাস্তা। মানে একটু যে পার্টির উপর দিয়ে যেতে গেলে যে আর কি যে লাফানো হয়, সেটাও সে করতে পারত, মানে কিছুই না। ভাই সাহেব ফটো তুলছে। ও লরি উড়ে, বাইক চলে গেল, গাড়ি চলে গেল, সব কিছু চলে গেল। ওয়েট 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 ওয়েট, 1 সেকেন্ড, একটুখানি পিছনে যেতে হবে। মানে ট্রেন জাস্ট পার হওয়ার আগে একটা বাইক বা সামথিং কিছু, একটা গাড়ি হঠাৎ করে হুশ করে চলে গেল, মানে কোনো কিছু হলোই না। আচ্ছা দেখো ঠিক করে। আচ্ছা, মামা আছে পাশে বসে, এনে জানেন, ঠিক আছে। বাংমা পাশে, বাংমা হাসছে, আর পাশে একটা ড্রাইভার আছে। এবার কিন্তু দেখা গেছে, আরে হঠাৎ করে পিছন থেকে দেখতে পেয়েছে যে কি ট্রেন আসছে। আর এরা সবসময় যে কি ট্রেনের পার্টিতেই আর কি বসে থাকে কেন, আমি বুঝতে পারছি না। বা এইটি দাঁত কেলাচ্ছে। তো দেখো ভাই, এখনকার টাইমে দুনিয়া অনেক উন্নত হয়ে গেছে। সবাই চাচ্ছে যে একটুখানি এডিটিং করবে, কী করে মানুষের সামনে একটুখানি পপুলার হবে। তো ঠিক আছে, এরা পপুলার হোক, আর এরা কেন পিছিয়ে থাকবে? এডিটিং করছে, করতে দাও। আজকে এইসব এডিটিং করছে, কালকে মুভি এডিটিং করবে, সেসবগুলোই আমরা দেখবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর এর পরের পার্ট অবশ্যই আমি বের করবো। একটুখানি ভিউ দিয়ে দাও, ঠিক আছে। আর যদি দেখে থাকো তাহলে একটা লাইক করতে যেন ভুলো না। একটা লাইক করতে কোনো তোমাদের পয়সা যায় না। আর পারলে যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিও। আর অবশ্যই মাস্ক পরো, সুস্থ থাকো, করোনা থেকে বাঁচো, নিজের পরিবারকে বাঁচাও। পরবর্তীতে দেখা হবে, ততক্ষণ জন্য পিস আউট।